আসসালামু আলাইকুম গাইস, একটি স্মল কম্প্রেসার 3 ফেজ। আমরা এটাকে এখন চালিয়ে দেখব এটা পাম্পিং কন্ডিশন কেমন। কানেকশন করবেন না, অন করেন না। এটা কত এম্পিয়ার নেয় আমরা সেটা দেখব। $6.12 5.9 5.6। তো গাইস, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওকে, এটার ক্যাপাসিটি হচ্ছে 44 LRA। ওকে গাইস, 3 ফেজ কম্প্রেসার। আসসালামু আলাইকুম।